Jingle bells, jingle bells, jingle all the way. হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হচ্ছে 25 ডিসেম্বর, ক্রিসমাস। আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। তোমরা আজকের দিনটা খুব ভালো করে কাটাও, খুব এনজয় করো আর একটু সাবধানে কাটাও। এখন তো আবার কোভিডটা ঘুরে আসছে, খুবই বাজে অবস্থা হতে চলেছে, জানি না কী হবে। তবু আজকের দিনটা খুব এনজয় করো, সঙ্গে আমরাও সবাই মিলে খুব এনজয় করছি আজকের দিনটাকে। তো সারাদিন কী করছি, কীভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি এসেছি একটু নিচে পার্কিংয়ে, কারণ উপরে ঠান্ডা লাগছিল বলে একটু রোদ খেতে এসেছিলাম। আর এই যে আমাদের এখানে রাখিবাবু সবার জন্য কি বানিয়েছে মেরি ক্রিসমাসের গিফট। ও হয়েছে এখন স্যান্টা, তো স্যান্টা এখন সবার জন্য গিফট বানিয়েছে। কি বানিয়েছিস বাবু দেখি? ওরে বাবা রে, কি সুন্দর হয়েছে রে বাবা। এতগুলো কার জন্য বানিয়েছিস? হ্যাঁ, যারা বাচ্চা আছে। তুই বড় হয়ে গেছিস? হ্যাঁ, ও খুব বড় হয়ে গেছে, ওই জন্যে যারা বাচ্চা আছে বাচ্চাদের জন্য বানিয়েছে। খুব সুন্দর হয়েছে। আমাদের স্যান্টাটা এখনো ঘুমাচ্ছে, কালকে রাত্রিবেলায় তার জন্য ক্রিসমাস ট্রি বানিয়ে দিয়েছি। তার স্যান্টা তার জন্য একটা গিফটও এনেছে, তো সে জানেনি কি গিফট আছে, আমিও জানিনি অবশ্য ওর ভেতরে কি গিফট আছে। কালকে ওর বাবাই ওর জন্য গিফটটা কিনেছে, একদম র্যাপ করে নিয়ে এসছে। তো এখন যাব ওপরে, তোমাদেরকে দেখাবো। আর ওই পুচকাটাকে উঠাবো, এখনও ঘুমাচ্ছে, ওঠেনি এখনও। আর আমার সঙ্গে বসে বসে ক্রিসমাস ট্রি বানাচ্ছিল। তো চলো এখন উপরে যাই, আর বেশিক্ষণ এখানে থাকবো না, কারণ আজ সকালবেলার টিফিনও স্পেশাল হচ্ছে আর দুপুরের মেনুও স্পেশাল হচ্ছে। তো ওর বাবাই ঘুম থেকে উঠে গেছে, এবার যাবো পুচকেটাকে ওঠাবো। ও একবার ভোরবেলায় জিজ্ঞাসা করা হয়ে গেছে যে স্যান্টা ওকে গিফট দিয়ে গেছে কিনা। তো এবার যে ওকে ওঠাই, বলি স্যান্টা গিফট দিয়ে চলে গেছে, এবার গিফটটাও দেখুক কি আছে না আছে, আমিও দেখি। আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজ ক্রিসমাস উপলক্ষে যেমন ছেলে স্যান্টার কাছ থেকে গিফট পাচ্ছে, আমিও প্রি ক্রিসমাস গিফট পেয়ে গেছি। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা ছোটো মতো ক্লিপ নিয়ে রেখেছি গিফটটার, যখন এটা এসছে, তো তোমাদেরকে আজকে সেটা দেখাবো আমি। এই যে এটা হচ্ছে যে স্নোম্যান, এটা হচ্ছে যে ক্রিসমাস ট্রি, এটা কালকে রাত্রিবেলায় বানানো হয়েছে। আর এটা স্যান্টাটা ওর নিজে বানিয়েছে। আর টুপিটা আমি কালকে কিনে নিয়ে এসেছিলাম, এটা পরিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে যে ওর গিফট। তো গিফটটা কি আছে এখন আমিও জানি না, খেলনা আছে। তো ওকে ওঠাই, উঠিয়ে ওকে দেখাই। একটু মামা, মামা স্যান্টা গিফট দিয়ে গেছে যে, হ্যাঁ স্যান্টা গিফট দিয়ে গেছে যে বেটু। হ্যাঁ দিয়ে গেছে, রাখি দিদিকে জিজ্ঞাসা করো। দিয়ে গেছে, ওটা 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 ওটা। ও ভোরবেলা একবার জিজ্ঞাসা করে নিয়েছে। আর নেবো না নেবো না নেবো না নেবো না, খালি পায়ে এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো, ঠান্ডা নিচটা, তোমার স্যান্ডেল নেই। এ বেরিয়ে পড়েছে। দেখি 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 কি আছে দেখো। ট্রিটা দেখেছো? ট্রিটা দেখেছো? স্যান্টাকে দেখেছো? স্যান্টাকে দেখেছো? তোমার স্যান্টাকে? এই রে গিফট খুলতে শুরু করেছে, জিনিসটা ঠান্ডা। হ্যাঁ তোমাকে, আচ্ছা রাখি দিদি একটু হেল্প করো। হাসি দেখো, একটু হাসো বেশি করে। এই যে হাসি, এই এবার দিয়ে দে, এবার ওকে দিয়ে দে। এবার খুলে কি আছে এটাতে? ব্লক নাকি? ও বাবা, এটা হট। কি কি ও দেখতে দাও, দেখতে। বাবা দেখতেও দেবে না। দেখি মুখটা একবার দেখি তোমার, দেখি মুখটা, দেখি দেখি। বাবা বাবা, হট হুইলসের গাড়ি। স্যান্টাকে থ্যাঙ্কস বলেছো? স্যান্টা কখন আসলো? ভোরবেলায় না, ভাবছিলাম রাতে আসবে। রাতে আসে স্যান্টা, ভোরবেলায় এসে দিয়ে চলে যায়। হট হুইলসের 4টে কার আছে। কোন কারটা নিয়ে খেলবি বাবু? সব চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে সকালে যে ব্রেকফাস্ট হবে সেটা হচ্ছে যে ইডলি। ইডলির জন্য আমি আগেই ওর ব্যাটারটা প্রিপারেশন করে রেখে দিয়েছি, কালকে রাত্রিবেলাতেই হোক করে রেখে দিয়েছিলাম। ইডলির জন্য ইডলির ক্যানে আমি জলটা বসিয়ে দিচ্ছি। আমি এই ছাঁচটাতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, আর এই তেলটা পুরো এই কোপগুলোতে গুলিয়ে নেব।
জলে বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। এটা 20 মিনিট মতো হবে। সাম্বার ইডলি দুটোই হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখাই ইডলিটা কেমন হয়েছে। ইডলি একদম কমপ্লিট। এই যে স্যাংটা, তুমি খাচ্ছ না টাইগারটা খাচ্ছে? টাইগার কি খায়? টাইগার কি খায়? স্ট্রবেরি খায়। টাইগার স্ট্রবেরি খায়। মেরি ক্রিসমাস। জিঙ্গল বেলস, জিঙ্গল বেলস, জিঙ্গল all the way. On the side, stay one, someone's like, hey, jingle bells, jingle all the way. On the side, stay one, someone's like, hey, Merry Christmas, everybody. আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে যে নতুন আলু দিয়ে মাটন বিরিয়ানি। আজ মাটনের লম্বা লাইন পড়েছে মাটন চিকেনের, ওই জন্য মাটন আনতে অনেক লেট হয়ে গেছে। এবার যাচ্ছি ঝটপট করে রান্নাটা এবার করে নিই। বিসমিল্লাহ, বিরিয়ানি রেডি হয়ে গেছে। আধ ঘন্টা দমে ছিল। ফ্লেভারটাও খুব সুন্দর এসছে। এবার এটাকে জাস্ট বাড়ো। এবার টেবিলে নিয়ে যাব, বাদ বাকিটা এখন ঢাকা দিয়ে থাক। বেটু চলে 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 চলে, তাড়াতাড়ি আয়। এই যে আমাদের এখানে স্যালাড, এখানে বাবাই আমার রায়তা। কত স্যালাড দিয়ে খাবে? হ্যাঁ, ও এটার উপরে দিচ্ছ কেন? তোমাকে আমি প্লেটে দেবো তো। বিরিয়ানি খেয়ে দিয়ে উঠে আছে, কিছু বললে কি? ভালো হয়েছে না খারাপ হয়েছে? খুব ভালো হয়েছে। স্পেশাল ডে মানে আমাদেরকে একটু ভালো করে খাওয়া দাওয়া করতে হবে। আর যে জন্য সকালবেলায় আমাদের ইডলি ছিল, দুপুরবেলায় বিরিয়ানি, এরকম করে আমরা যে সেলিব্রেট করছি দিনটাকে। একটু পরে একটু ঘুরতেও বেরোবো। ব্যাস, এইভাবে আজকের দিনটা আমরা খুব আনন্দ করে কাটাবো। আর তোমরা আজকে ক্রিসমাসটা কিরকম করে কাটাচ্ছ অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাকে ভোরবেলা উঠে জিজ্ঞাসা করছে একবার, মাম্মা সান্টা ক্লজ আমাকে গিফটটা দিয়ে গেছে। তখন প্রায় 3:30 বাজে। আমি না বেটা, এখনো আমি ঘড়িটা দেখে বলি কটা বাজে, সকাল হয়ে গেছে কি? 3:30 বাজে। মানে ঘুমের ঘোরেও ওর মনে আছে যে সান্টা ক্লজ ওকে গিফট দিয়ে যাবে। এখন বাজছে সন্ধ্যে 5টা। আমি সফিন আর বাবাই করে একটু বাইরে থেকে ঘুরে আসি, যে বাচ্চাটাকে নিয়ে। আজকে ক্রিসমাস, এমনিতে তো কোথাও যাওয়া হয়নি ক্রিসমাসের দিন, তাই সামনেটা থেকে একটু ঘুরে আসবো। দেখি কোথায় যাওয়া যায়, কোনো প্ল্যান নেই কোথায় যাব। তো সামনে একটা পার্ক আছে, 6টার সময় বন্ধ হয়ে যায়, সেটা হচ্ছে পাটুলির পার্ক। জানি না এখন 5টা বাজছে, বন্ধ হয়ে যাবে কিনা, শীতের সময় টাইমিংটাও ঠিক জানা নেই। তো এখন বেরোই, ওর বাবার গাড়ির তেল নেবে, তেল নিয়ে তারপরে আবার দেখবো, যদি পার্ক খোলা থাকে তো ওখানে গিয়ে বসবো। তেল নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আমরা প্রথমে ভেবেছিলাম যে পাটুলি যাব, কিন্তু এখন আমরা পাটুলি যাচ্ছি না, যাচ্ছি আমরা সায়েন্স সিটি। আর সায়েন্স সিটিতে মেগা ট্রেড ফেয়ার বলে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে আমরা যাব। এই মেলাটা হচ্ছে যে 21তম মেলা। তো এটা বিভিন্ন দেশ থেকে, প্রায় 20টা দেশ থেকে মানুষেরা এসছে জিনিসপত্র নিয়ে। সায়েন্স সিটিতে এই মেলাটা বসেছে, তো সেখানেই একবার যাবো। আর এই ট্রেড ফেয়ার মেলা আমি কখনো এর আগে দেখিনি, তো এটা ফার্স্ট টাইম যাচ্ছি। আমারও কোনো এক্সপিরিয়েন্স নেই কি আছে না আছে। ঢুকে গেছি অলরেডি, বাট এখনো গাড়ি রাখার জায়গা খুঁজে পাচ্ছি না। এটা 21st ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার। এটা 26 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 2 জানুয়ারি 11টা থেকে রাত 8টা পর্যন্ত।
সায়েন্স সিটি যদিও এর আগে আমি একবারও আসিনি, এই প্রথমবার মেলাতে আসা, বাট একদিন আসবো শফিনটাকে নিয়ে, সেদিন এইটা পুরো ঘুরে যাবো আর তোমাদের সঙ্গেও এটা শেয়ার করব সায়েন্স সিটিতে কি আছে না আছে। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে যে মেগা ট্রেড ফেয়ার মেলাটা পড়েছে সেটা সায়েন্স সিটিতেই পড়েছে, কলকাতা সায়েন্স সিটি গ্রাউন্ডে। এটা 16ই ডিসেম্বর 2022 থেকে থাকছে 2 জানুয়ারি 2023 পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত মেলাটা খোলা থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে যে মেলায় এন্ট্রি তো আমাদের পার হেড 60 টাকা করে পড়েছে, 120 টাকা দুজনের। চল, লম্বা লাইন পড়েছে ঢোকার জন্য, আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। এটা হচ্ছে যে হল আফগানিস্তান, হলের মধ্যে সমস্ত কিছু আফগানিস্তানের প্রোডাক্ট আছে। চলো দেখি ভেতরে কি কি আছে। এটা ড্রাই ফ্রুটসের সব, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস এখানে আছে। ₹2500 किलो। 2500 रुपए। 3000 रुपए। मिक्स ड्राई फ्रूट 1200 रुपए। 1200 টাকা করে কিলো। এইটা মনে হয় আমন্ডেরই কিছু। এটা কি হবে ভাইয়া? ये क्या है? চেরি। চেরি? এত ভিড়, আমার মনে হয় না যে সব কিছু দেখতে পাওয়া যাবে বলে। এটা হচ্ছে যে স্ট্রবেরি, ड्राई स्ट्रॉबेरी। दीदी ये क्या है? मैंगो। और ये कितना करके किलो है? 1600। रिकॉर्ड 1600 টাকা কিলো। আর এটা হচ্ছে যে ওয়ালনাট, পেস্তা, কাজু, থ্যাংক ইউ, চেরি, নাটস, বিভিন্ন রকমের নাটস আছে। ये काला वाला क्या है? प्रॉन्स। क्या? प्रॉन्स। ये कितना करके किलो? प्रॉन्स। प्रॉन्स ये क्या होता है? प्रॉन्स नाम है चेरी टाइप। चेरी टाइप, चेरी का कजिन। अच्छा, ये कितना करके किलो है? 1 किलो 2500। এদিকটা সব কার্পেট টাইপের। स्टार्टिंग प्राइस है up to 2,50,000। 2,50,000। वाओ, टेक्सचरটা কিন্তু খুব সুন্দর। ये बेसिकली बनता किस चीज से? शिपपुल। हाँ, मटेरियल है यूज हो रहा है इसमें शिपपुल। শিপুল থেকে তৈরি, 100% শিপুল থেকে তৈরি। এটা পুরো হাতে তৈরি শিপুল দিয়ে। এই 18,000 থেকে শুরু, একদম পুরো 2.5 লাখ পর্যন্ত। লোকটা What is this? That's Mamra almond. মামরা Almond. আলমন্ড। ये सूट पीस है, पाकिस्तानी मेडिसन है। पाकिस्तान से है, पाकिस्तानी सूट। इसका स्टार्टिंग प्राइस 1500 से स्टार्टिंग है। 1500। डिजाइन कलर इसमें बहुत अलग है, सारे हैंडवर्क के ऊपर है। देखिए साइज में फेस का काम है, ये हैंडवर्क के ऊपर है सारा। देखिए এটা কারাচি শপ, এখানে 2000 থেকে শুরু সমস্ত কিছু। इसका क्या नाम है? ये डिजाइनर सूट्स आते हैं सब, जोजा सिल्क। क्या सिल्क? जोजा, जोजा सिल्क। এটা প্রাইস কত? ये ओनली 2000 रुपीज। 2000 रुपीस। জাস্ট অসাম ওয়ার্ক। वही जगह ওটা দেখেন, এটা ওড়না। ब्यूटीफुल।
এটা এটা কত? এটা 100। এগুলো কত? 400। এটা হচ্ছে এগুলো হচ্ছে 400 আর ये वाला सब ये 600 এটা আর এগুলো 800 ওইটার দাম জিজ্ঞেস করে বলছিল না এটা হ্যাঁ এটা 400 400 গ্রামোফোনটার দাম হচ্ছে যে 400। আমার তো এই হ্যাঙ্গিং ল্যাম্পগুলো বেশি ভালো লাগে। बाबू Very expensive. No. anything means what is the minimum price of your estimates, all things 200 only. oh And this can be a game thing for your kid. It's of stone and they have engraved Egyptian languages, sign language. okay But more than this, this is what you see. what is this means what is Egyptian it language, inside sign language in Egypt. ইজিপ্টের সাইন ল্যাঙ্গুয়েজ। না ইজিপ্ট এটা হচ্ছে যে ইরানের শপ। টাকায় একটা বক্স আর 500 টাকায় দুটো বক্স। मुझे दो दे মানে दीजिए সত্যি খেজুরটা কিরকম খেলে বলো? এটা আবার কিরকম? 1200 টাকা কিলো এটা। এটা কিরকম? এটা ছোট চপা দেবে জানো ওটা বেশি ভালো। দেখি এটা ছোটদের বড়দের সবারই স্লিপার্স আছে এখানে। এই স্লিপার্স कितना करके है ये वाला? 1200 300 से लेकर 1200 तक का 300 से लेकर 1200 तक। ये 350 का है और ये वाला सब वो वाला 650 का है 650 ऐसा ये लेदर सिप में आएगा ये आएगा 450 का है 1250 लेदर है 450 और ये आएगा 400 का और ये बड़ा वाला 400। जगह शूज मिलेगा ये बच्चा का है कितना करके है बच्चा का? ये 650। लेना है 400 रुपए करके 400 ईच ये क्या है? प्लेसमेट्स टेबल के लिए अच्छा, सेंटर अच्छा, टेबल और अच्छा। डाइनिंग टेबल के लिए বাবা এগুলো সব মার্বেলের। এগুলো এক এ দেখো মার্বেলের এক। ফেলে দিও না বাবা। प्राइस क्या है 100। সিংহ থেকে শুরু করে মানে ছোট ছোট টার্টল থেকে শুরু করে ডিম থেকে শুরু করে এমন বড় বড় ভাস এমনকি ডাইনিং টেবিলও এখানে আছে। আর এটা পুরো কার্পেটের শপ। কি দাম আছে ভাইয়া এগুলো কি দাম আছে? ये 9000 का 20% लेस 7200 7000। এটা 9000 টাকা দাম বাট 20% ডিসকাউন্ট করে 7000 টাকা। এগুলো সব মেটেলের তৈরি। এটা একটা সাউথ আফ্রিকা শপ। একটা बंजारा ज्वेलरी शॉप। ये मटेरियल्स किसका है? जर्मन सिल्वर।
ब्लैक नहीं हो जाएगा ना? मैम ब्लैक नहीं होगा, परफ्यूम पानी कुछ भी लगा जैसा है वैसा ही रहेगा। अच्छा। स्टोन एंड पर्ल्स रियल लगे हुए हैं, मोरल जो स्टोन्स है और पर्ल्स फाइन क्वालिटी के पर्ल्स करिएगा। हमारे पास जो भी डिजाइन जो भी रेट के साथ इधर प्राइस रेंज क्या है इसका? जैसे ये है 2800 का सेट है मैम, 25 से स्टार्टिंग है सेट। 2500 हमारी कम्युनिटी से बाहर हो जाएंगे, हमें कम 2500 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে যে জার্মান সিলভারের, তবে এগুলোর কালারগুলো কখনোই উঠবে না, জল বা যাই লাগুক না কেন। অসাধারণ ম্যাটেরিয়ালস গুলো। সবটা হচ্ছে যে মাছের আঁশ দিয়ে সব গয়না তৈরি করেছে। এই সবগুলোই মাছ, রাফ ইউজ করা যাবে না। এগুলো প্রাইস কত থেকে শুরু? 50 টাকা। 50 টাকা এগুলো, আর 70 টাকা। এগুলো 70 টাকা। এটা হচ্ছে 150 টাকা। আর এটা গলার কানের দুটোই আছে, এটা 150 টাকা। এটা 150। 150। আর ওগুলো কত করে? ওই দেয়ালে যেগুলো আছে এগুলো 250। ওগুলো 250। এগুলো হচ্ছে 70। 70। আচ্ছা 70। ওটা 150। 450। অসাধারণ ওয়ার্ক, অসাধারণ। মাছের আঁশ দিয়েও যে গহনা তৈরি হয় প্রথমবার দেখলাম এটা। 8টা বেজে গেছে বলে দোকান সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমি যদি জানতাম এরকম একটা ফেয়ার হচ্ছে তাহলে আরও আগে হয়তো ভিজিট করতাম এখানে। তো হঠাৎ আমি আজ সকালবেলায় আমার চোখে পড়লো যে মেগা ট্রেড ফেয়ার মেলাটা এখানে হচ্ছে বলে। তাই রাত মানে সন্ধ্যেবেলায় যখন বেরোলাম তখন ভেবেছিলাম পাটুলি যাব, তারপরে আমার এখানেই চলে এলাম ঘুরতে ঘুরতে। আজকে পুরোটা কভার করতে পারলাম না, আর এবার আর আসতেও পারবো না, কারণ আর থাকছি না কলকাতায়। কিছুদিনের জন্য এবার চলে যাচ্ছি অন্য একটা জায়গা ছুটি কাটাতে। তো আজকে যতটুকু ঘুরলাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। 8টা বেজে গেছে, এবার বাড়ি ফিরবো। আর এখানে কয়েকটা জিনিস কিনেছি, এগুলো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কিনলাম। এই সবেমাত্র আমরা মেলা থেকে ঘরে ঢুকলাম, এই ফ্রেশ ট্রেশ হয়েছি, এখন বাজছে 10টা 15। আমাদের ঘরে ঢুকতে ঢুকতে প্রায় 9:30 বেজে গেছিলো। আর মেলা থেকে কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তবে এই মেলাটা ছিল ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। তবে এরকম মেলায় আমি কখনো যাইনি, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো মেলাটা অসাধারণ একটা মেলা ছিল না, বিভিন্ন দেশের বিভিন্ন জিনিসগুলো দেখতে পেলাম কীরকম টাইপের হয়। কি এনেছি তোমাদেরকে একবার দেখাই। এটাই প্রথমে দেখাতে হবে? আচ্ছা ঠিক আছে, ও তো আগের থেকে প্লেটগুলো নিয়ে বসে গেছে। আমি নিয়েছি মেলার থেকে কিলো হিসাবে, ওখানে মেলামাইন প্লাস্টিক যেগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছিল। আমি এই প্লেটগুলো নিয়েছি। 1 কিলো জিনিসপত্র নিলে ওখানে প্লেট বাটি যা কিছু আছে 499-এ। এই থালাটা ওর খুব পছন্দ হয়েছে, এই জন্য এই থালাটা নিয়েছি। আর আমাদের এই 4টে থালা নিয়েছি। তো এগুলো আমাদের হয়েছে 1 কেজি 600। খেজুরটার নাম হচ্ছে মজাফাতি ডেটস আর কিমিয়া গোল্ড ডেটস। পার প্যাকেট 300 টাকা, আর দুটো নিলে 500 টাকা। আরেকটা জিনিস যেটা তোমাদেরকে আমি সকালে বললাম যে আমার প্রি ক্রিসমাস গিফটটা তোমাদের দেখানো হয়নি, তো ওটা নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর অবশ্যই জানুয়ারি 2 তারিখ অবধি মেলাটা এখনও আছে, যারা এখনও মেলায় যাওনি, যারা কলকাতা থেকে দেখছো তারা প্লিজ একবার মেলাটা গিয়ে ঘুরে এসো। অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবে, নতুন কিছু জানতে পারবে। তো প্লিজ একবার মেলাটা গিয়ে ঘুরে এসো। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকের দিনটা সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।